ব্রুনো তুমি ভালো হয়ে যাবা, টেনশন কইরো না কাকু। ওরে বাপ রে, অনেক টাকা ফুলে গেছে, পুরো এখানে হাফ কেজি হবে, ফুল হবে মিনিমাম। এই যে তোমাকে আলো ভয় আমি আর ও ছাড়া আর কেউ হাত দিতে পারবে না মাথায়। আর আব্বু ধরতে হবে। হ্যাঁ, আপনার হাজবেন্ডে তো কামড়াইছিল মনে হয় একবার। একবার 10 বার 10 বার কামড়। দাও দাও দাও। শেষ। আমরা যাবো। কেউ যদি